হ্যালো বন্ধুরা, আমি আজকে এসে গেছি আমার নেক্সট ভিডিও নিয়ে। তো আজকে খুব গরম পড়েছে, 42 ডিগ্রি টেম্পারেচার। তাই আমি ভাবলাম একটু আমার যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটটা তোমাকে একটু ঘুরে দেখাবো, তোমাদের সবাইকে একটু ঘুরে দেখাবো আমার ফ্ল্যাটটা একটু। এই কোথায় গেলে তুমি? কোথায় গেলে? যাব বাবা, তুমি কোথায় চলে গেলে গো? এই কোথায় গেলে? কোথায়? ওই ওই দেখো, এ কী করছো এটা? আরে কিছু না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। তুমি যাও মানে? এটা আবার কি হচ্ছে? আমার খুব ভালো লাগছে, তুমি যাও না রে বাবা। হায় ভগবান, এই দুপুরবেলা ফ্রিজ খুলে কি করছে? এই কি করছো এখানে? সরেছো সরেছো, এই ঠান্ডা লাগাবে নাকি তুমি? আরে বাবা, কিচ্ছু হবে না। উফ, কি ভালো লাগছে আমার। উফ, ভালো লাগছে মানে? এই জায়গাটা কি সুন্দর, ঠান্ডা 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 হাওয়া। এই আহ, তুমি কি শরীর খারাপে ফেলে ঠান্ডা করছো নাকি? আরে শরীর খারাপ হয়ে যাবে, এদিকে এসো। আরে কিচ্ছু হবে না, বলছি কিচ্ছু হবে না। কিচ্ছু হবে না মানে? তুমি ফ্রিজ খুলে এখন তুমি হাওয়া খাচ্ছ, এটা কোনো কথা? তাড়াতাড়ি বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। ই বাবা, এখন জল খাচ্ছে, তুমি ডাইরেক্ট জল বার করে খাচ্ছ? কি ভালো লাগছে। এটা কিন্তু ঠিক হচ্ছে না একদম। উফ, অমৃত অমৃত। তোমার অমৃত আমি খাওয়াচ্ছি, দাঁড়াও। তুমি আসবে? আরে যাও তো তুমি, গরম লাগছে বলছি। গরম লাগছে মানে? তারপরে তুমি ফ্রিজে জল বার করে খাবে? হ্যাঁ, উফ, এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা। এসো এসো, দেখবে দেখবে, এসো দেখবে, আমি দেখবে, এসো। পাগল লাগে তুমি? তাড়াতাড়ি বেরিয়ে এসো। আরে না, দেখো খুব ভালো লাগছে। আর ভালো লাগতে হবে না, চলো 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 চলো, তাড়াতাড়ি বেরিয়ে এসো। ঠান্ডা লাগাবে তারপরে ওই করবে। আমি যাব না, বাড়িটা কি গরম। উফ, তা গরমকালে গরম হবে না তো কী হবে? বাড়িতে এসি লাগাতে পারো না? আবার আবার এসি? হ্যাঁ, এসি। সর্বনাশ! আবার এসি? এই ফ্রিজ খুলে হাওয়া খাও, আবার এসি লাগতে হবে না। বসেই তো আছি, তো তুমি আমাকে ডিস্টার্ব করছো এই না কেন? না না না, ফ্রিজ খুলতাম না, সব ফ্রিজ খুলতে বলেও তো মুশকিল করলাম। চলো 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 চলো, এই চলো, বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো, চলো চলো বেরিয়ে এসো। না, না, না। এই বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো। একদম না। আরে আরে বেরিয়ে এসো, এরকম কি সুন্দর সুন্দর এসির মতো হাওয়া বেরোচ্ছে। নালে তোমাকে ডাক্তারখানা দৌড়াতে হবে বলে দিলাম। বলছি না, আমাকে ডিস্টার্ব করবে না। বাড়িতে এসি লাগালে লাগাও, না হলে আমি এখানে বসে থাকবো। ভগবান! ঘর ঠান্ডা থাকলে কি ভালো লাগে বলো তো? আর ভালো লাগতে হবে না, আর ভালো লাগতে হবে না, চলো। না, আরে যাও তুমি এখান থেকে, যাও। আমি এখানে খুব ভালো আছি। আর ভালো লাগতে হবে না। তুমি কি এখন তোমার জন্য আমি এসি এনে দেবো এই ভর দুপুরবেলা? হ্যাঁ, তুমি এসি না লাগালে আমি এখান থেকে উঠছি না। তুমি ঘরের মধ্যে এসি লাগাবে, কথা দাও, তারপরে আমি এখান থেকে উঠবো, না হলে উঠবো না। তো মহা বিপদে পড়লাম। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি এসো, তোমার এসি এনে দেবো বাবা, তুমি চলো। দেখেছো? দাঁড়াও এখন। দেখো, তোমরা দেখো, এইসব বউয়ের পাল্লায় পড়লে সবাই শেষ। তোমরা কিন্তু বিয়ে টিয়ে কিছু কেউ করো না, নালে এরকম বউ কপালে পড়বে, সবাই শেষ, আমার মতো অবস্থা হয়ে যাবে। আচ্ছা বাবা, ঠিক আছে, চলো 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 চলো, তোমাকে আমি এসি এনে দেবো, চলো। ঠিক আছে চলো, হ্যাঁ বাবা, কথা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা দিচ্ছি, চলো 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 চলো। উফ, বাপরে বাপ! কি ভালো লাগছে। এ আমার কি বউ! এ তো ফ্রিজ খুলে মাথা ঢুকিয়ে শুয়ে পড়বে মনে হচ্ছে। চলো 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 চলো। আচ্ছা, ঠিক আছে, কথা দিচ্ছ তো? হ্যাঁ বাবা, কথা দিচ্ছি, চলো এসি এনে দেবো। উফ, ঠিক আছে। বাপরে বাপ! এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি এসি এনে দিতে পারি, তবে একটা শর্তে। আমার কি শর্ত? শর্তটা শর্তটা হলো এটাই, যে আমি এসি এনে দেবো ঠিকই, কিন্তু বিলটা তোমাকে পে করতে হবে। হ্যাঁ, এটাই তো আমার শর্ত। বলো, রাজি আছো? দরকার নেই তোমার এসির, তুমি নিজের এসি নিজের কাছে রাখো। আমি এই মাথা ঢুকিয়ে বসলাম। হ্যাঁ, এ কি? এই মাথা বার করো, মাথা বার করো। আরে বাবা, ঠিক আছে। এই এরকম এরকম করছো কেন তুমি? আমি তোমার এসির বিলও দিতে পারবো না, আর তোমার এসির দরকারও নেই আমার। তুমি নিজের এসি নিজের কাছেই রাখো। মানে? এই আমি ঢোকালাম মাথা। যা বাবা, এ আবার কি?
এবারে মাথা ঢোকালাম, কি পাগল হয়ে গেল নাকি আমার বউটা? হায় ভগবান, এবারে মাথা ঢোকালাম, এই মাথা ফাথা ঢুকিও না, ঠান্ডা লেগে যাবে। এই আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা, এসো এসো এসো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আমি রাজি, ঠিক আছে, এসি এনে দেবো তোমাকে। কথা দাও, বিলও তুমি দেবে, এসিও তুমি এনে দেবে। উফ, আর এইসব আবার কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিলটাও আমি দেবো, আচ্ছা ঠিক আছে, এসিটাও আমি এনে দেবো, ঠিক আছে। কথা দিলে তো? হ্যাঁ কথা দিলাম। প্রমিস করো। আবার প্রমিস? প্রমিস করো। ঠিক আছে, প্রমিস করো। প্রমিস করতে হবে? হ্যাঁ, হায় ভগবান। প্রমিস করো, না হলে এই আবার এই না না একদম না, মাথা। এই না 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 না, ঠিক আছে বাবা, আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, প্রমিস করো। আচ্ছা বাবা ঠিক আছে, হ্যাঁ প্রমিস করছি। উফ ঠিক আছে। উফ, বাপরে বাপ, কি সাংঘাতিক বউ আমার। দেখো দেখো, সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ কিন্তু বিয়ে করো না, বিয়ে করলেই এরকম জ্বালায় পড়তে হবে। উফ, বাপরে বাপ। ঠিক আছে, এসো বাবা, এসো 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 এসো, বন্ধ করো, ফ্রিজটা বন্ধ করো বাবা, বন্ধ করো।